খুবই সুন্দর মেসেজ দিচ্ছে সমাজকে, আলাদাই লেগেছে। কত হাত বাড়িয়েছে দেখতে পাচ্ছ, প্লাস্টিক পলিথিন বেরোচ্ছে কিন্তু জল আসছে না পৃথিবী থেকে। এইখানে দেখতে পাচ্ছ গাছ কাটা, এবং গাছ কাটা হচ্ছে সেই দৃশ্য দেখানো হচ্ছে মানুষ মডেলের মাধ্যমে। কাঠুরিয়ারা গাছ কাটতে এসছে এখানে, এবং এখানে সিনারিও ইউজ করা হয়েছে, খুবই খুবই সুন্দর করেছে এখানে। আর এইখানে গাছকে পিটে করে নিয়ে আসতে হচ্ছে একদিন, অক্সিজেন সিলিন্ডারের বদলে গাছকে, কিন্তু দেখতে পাচ্ছ টবে করে গাছ রয়েছে এখানে, গাছকে পিটে করে নিয়ে আসতে হচ্ছে। আর এই পারে রয়েছে গাছ কাটা, এবং তার ফলটা এই পারে দেখানো হয়েছে। এইখানে গাছ কাটার ফলে, গাছ পাতা শুকিয়ে যাওয়ার ফলে পৃথিবীর মানুষও একদিন থাকবে না, সেই দৃশ্য দেখানো হয়েছে। আমি ক্লান্ত গাইজ, মানে কোন পুজো কি দক্ষিণ বারাসাত এবছর ভাই ফাটিয়ে দিয়েছে সেই লেভেলের পুজো। এবারে জোড়াপোলেরই আরেকটা পুজো আমি আপনাদের দেখাতে চলেছি, দক্ষিণ বারাসাতের পুজো। এবছর 2023-এর কালীপূজার আমার দেখা সেরা সামাজিক মেসেজ দিচ্ছে এমন একটা প্যান্ডেল। আজকের ভিডিওটা আমি যার জন্য করতে পারছি, দাদা, এই দাদা, ভাই, দাদা যাই বলি, বারাসাতের প্যান্ডেলে রেখেছিলে, ভালো আছো তো? এই দাদার গাড়িতে করেই আমার ঘোরাচ্ছে দাদা। এখন আমরা এই প্যান্ডেলটা দেখতে এসেছি। বাহ, দারুণ! ওইটা দেখেও নাচছিলাম, এটা তো আরো ভালো। গাইস, এখানে জল যে দিন দিন কিভাবে শেষ হয়ে যাচ্ছে সেইটাই দেখানো হয়েছে। জিপ বের করে আছে, এক ফোঁটা জলের জন্য কিন্তু জল নেই, সেই দৃশ্যটা দেখানো হয়েছে। এত সুন্দর মেসেজ দেওয়া হয়েছে সমাজকে। ট্যাপ কল একটা পৃথিবীর গায়ে সেট আপ করা রয়েছে, দারুণ দারুণ। এখানেও জলের কিছু ব্যবস্থা দেখানো হয়েছে, নর্দমার জল পড়ছে, কলকারখানার জল, আর সেইখানেই হাহাকার করে বসে থাকতে হচ্ছে একটা সময়। খুবই সুন্দর মেসেজ দেওয়া হয়েছে সমাজকে, দারুণ। এই সাইডেও দেখতে পাচ্ছেন শহরের কিছু দৃশ্য দেখানো রয়েছে, মানুষ রয়েছে, মানুষ মডেল, এবং এইখানেও পৃথিবীকে দেখানো হয়েছে।
এইখানে গাছ কাটার ফলে, গাছ পাতা শুকিয়ে যাওয়ার ফলে পৃথিবীর মানুষও একদিন থাকবে না, সেই দৃশ্য দেখানো হয়েছে। কঙ্কাল হয়ে যেতে হবে মানুষকে, এবং গাছ শুকিয়ে গেছে সেই দৃশ্যটাই দেখানো হয়েছে। প্রত্যেকের জীবন সুন্দর সুস্থ থাকুক এই কামনা। দূর দূরান্ত থেকে আগত যেভাবে দূষণ মানব জীবনে ভাই এই জায়গাটা মারাত্মক লেভেলের, জলের জন্য কত হাত বাড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ চারিদিক থেকে। খুবই সুন্দর এই প্লেসটা। আর জলের বদলে খালি বোতল বেরোচ্ছে দেখতে পাচ্ছ, মারাত্মক একটা মেসেজ। খালি বোতল বেরোচ্ছে জল থেকে, এবং ওপরেও খালি বোতল পড়ে রয়েছে কিন্তু জল নেই। খুবই খুবই সুন্দর একটা প্যান্ডেল, খুবই সুন্দর মেসেজ দিচ্ছে সমাজকে। আলাদাই লেগেছে, কত হাত বাড়িয়েছে দেখতে পাচ্ছ। প্লাস্টিক পলিথিন বেরোচ্ছে কিন্তু জল আসছে না পৃথিবী থেকে। এত সুন্দর মেসেজ দিয়েছে প্যান্ডেলকে যে জল অপচয় করার ফলে কি বিপদ আসতে চলেছে এবং গাছ কাটার ফলে কি বিপদ আসতে চলেছে। এরকম প্যান্ডেল প্রচুর দেখেছি, বাট 1 নম্বর প্যান্ডেল এটা। এরকম মেসেজ দিচ্ছে, এরকম প্যান্ডেল 1 নম্বর। বড় একটা বিশাল পৃথিবী, তার মধ্যে চন্দ্রযান এবং প্যান্ডেলের ভিতরের কাজ আমি বলবো না ভাই, তোমরাই দেখো। এইখানে দেখতে পাচ্ছ গাছ কাটা, এবং গাছ কাটা হচ্ছে সেই দৃশ্য দেখানো হচ্ছে মানুষ মডেলের মাধ্যমে। কাটুরিয়ারা গাছ কাটতে এসছে এখানে, এবং এখানে সিনারিও ইউজ করা হয়েছে। খুবই খুবই সুন্দর করেছে এখানে। আর এইখানে গাছকে পিঠে করে নিয়ে আসতে হচ্ছে একদিন। অক্সিজেন সিলিন্ডারের বদলে গাছকে কিন্তু দেখতে পাচ্ছ, টবে করে গাছ রয়েছে এখানে, গাছকে পিঠে করে নিয়ে আসতে হচ্ছে। আর এই পারে রয়েছে গাছ কাটা, এবং তার ফলটা এই পারে দেখানো হয়েছে। অঞ্চলের সমস্ত নাগরিকদেরকে আমাদের বিনীত অনুরোধ, আজ দীপাবলি, প্রতিটা বাড়ি মানে জাস্ট বলতে বাধ্য হবে, দক্ষিণ বারাসাত সেরা সেরা। আর উত্তর বারাসাত নয়, এবার দক্ষিণ বারাসাত ঘোরো। চলো। কেমন লাগলো আমার ভিডিও জানাতে বলো না। এত কষ্ট করে এত রাত্রে বাড়ি আসো তোমাদের জন্য ভিডিও বানানো। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও। কিচ্ছু ভিউজ দিচ্ছ না। ভালো থাকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, এটাই চাওয়া। টাটা।